আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা আপনারা গাভী বা বকনা বাছুরগুলোকে ঘাস খাওয়ান না তাদের জন্য মূলত এই ভিডিওটি। আসলে ঘাসের বিকল্প বলতে কিছু নেই, এটা আমরা আগে থেকেই জানতাম যে আপনি আপনার পূর্ববর্তী পুরুষদের কাছ থেকে একটি কথা শুনবেন প্রায়, যে তাদের সময় কিন্তু এই কুড়া ভুসি এত পরিমাণে আমরা যে সকল গমের ভুসি, এই ভুসি সেই ভুসি খাওয়াই, সেগুলো ছিল না। কিন্তু তাদের গরুগুলোও কিন্তু 6 মণ, 8 মণ, 10 মণ, অনেক বড় বড় বিশাল আকৃতির, এবং ওই সময় বড় বড় হাড়গুলো, ষাঁড় বাছুর যেগুলো ছিল সেগুলো অনেক বড় হতো। তো তারা কিভাবে বানাতো? তারা আসলে এই যে ঘাস খাওয়াতো, তারপরে হচ্ছে কলাই, মাসকলাই এগুলো খাওয়াতো। তো দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যদি গরু বা আপনার যে গবাদি পশুগুলো আছে ঘাস খাওয়ান, কাঁচা ঘাসগুলো খাওয়ান, তাহলে তার কয়েকটি সুবিধা পাবেন। এক নম্বর হচ্ছে তার মেটাবলিজম সিস্টেমটা ভালো থাকবে। মেটাবলিজম সিস্টেম মিনস আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে তার হজম প্রক্রিয়াটা ভালো থাকবে। এর পরবর্তীতে আমরা যে বিষয়টা দেখব, আসলে ঘাসের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় যে তার দৈহিক গঠনের ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ঘাস কিন্তু আপনার গবাদি পশুটাকে একদম সুজ্জ্বল এবং সুশৃঙ্খল, কি বলবো, যে তার দৈহিক বিকাশটাকে অনেক বিকশিত করবে। এছাড়া দুধের ক্ষেত্রে ঘাসের বিকল্প বলে আমি কিছু মনে করি না। এখনও বলি যে দানাদার তো অবশ্যই থাকবেই, দানাদারের পাশাপাশি এই গবাদি পশুগুলো আপনার দুধের ল্যাকটেশন ভালো দেবে। এর প্রজনন স্বাস্থ্য, ওই যে অনেকেরই একটা সমস্যা থাকে, অনেক গাভী বা বকনা বাছুর, যে তাদের ঠিক সময় হিটে আসে না, হিট কনসেপ্ট করে না, বা বারবার আপনারা এআই কর্মী দ্বারা দেখাচ্ছেন বা সার দিয়ে দেখাচ্ছেন, তারপরেও থাকতেছে না, গাভী রাখতেছে না। এর কারণটি হচ্ছে এদের প্রজনন স্বাস্থ্যগুলো খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তো এই ঝুঁকিপূর্ণ অবস্থান থেকে যদি আপনি কাটাতে চান, তাহলে অবশ্যই আপনাকে ঘাস, দানাদার খাদ্যের সাথে অবশ্যই দিতে হবে। এগুলো যদি আপনি ঠিকমতো দিতে পারেন, তাহলে হচ্ছে আপনার খামারের লাভবান হওয়ার পসিবিলিটিটা অনেক গুণে বেড়ে যাবে। এর পাশাপাশি আপনার খামারের কস্টিংও কিন্তু কম হবে। আপনি দেখেন, আপনার দানাদার খাদ্যে যে পরিমাণে এখন কস্টিং, আপনি গমের ভুসি যেগুলো, এগুলো 1600-1700 টাকা বস্তা। কিন্তু আপনি যদি এই যে নেপিয়ার বা জাম্বু ঘাস যেটাই বলেন, এগুলো যদি আপনি চাষাবাদ করে ঠিকমতো, এই যে দেখেন আমি এই যে এখানে এইভাবে কেটে দিচ্ছি, আমার এখানে কিছুদিনের মধ্যে মেশিন কেনা হবে ইনশাল্লাহ এই খামারের জন্য। তো এখন এইভাবে কেটে দিচ্ছি, তারপরে ছোটো বাছুরগুলো দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে। তো এই ঘাসগুলো যদি আপনি খাওয়ান, তাহলে আপনার খাবার কস্টিংটা কমে যাবে। এর বিকাশের জন্য কিন্তু, দৈহিক বিকাশের জন্য অনেক গুরুত্বপূর্ণভাবে কাজ করতেছে। শরীর স্বাস্থ্য ভালো থাকতেছে, এই যেগুলো প্রজনন স্বাস্থ্যও ভালো থাকবে। এছাড়া অনেক পরিমাণে উপকারিতা আছে। আপনাকে আমি কি বলবো, যে এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আসলে বোঝাতে পারবো না যে কি পরিমাণে তাদের যে উপকার হবে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আপনি যদি না খাওয়ান তাহলে বুঝতেই পারবেন না। খামারের পরিস্থিতি আপনি দেখবেন যে টানা 1-2 মাস থেকে ঘাস খাওয়ানোর পরে আপনার খামারের পুরো গরুর চেহারা পাল্টে যাবে, এটা আমি শিওর। যদি না হয় তাহলে আমাকে আপনি কমেন্ট বক্সে অবশ্যই নক করবেন যে ভাই, আপনি বলছিলেন যে 2 মাস টানা গরুকে ঘাস খাওয়ালাম, তারপরেও ভালো হলো না। এটা আপনি আমাকে তখন বলতে পারেন। এই জন্যই বলতেছি, যারা এখনও গবাদি পশুকে শুধু পুরো ভুসি দিয়ে বা গমের ভুসি, এই ভুসি টুসি দিয়ে খাওয়ান, তাদেরকে যে তারা একটু চেষ্টা করুন, যদি আপনার ক্যাপাবিলিটি থাকে তাহলে ঘাস দিয়ে আপনি চেষ্টা করুন। ঘাস দিলে আশা করি আপনার খামারের কস্টিং থেকে শুরু করে সব দিকে আপনি লাভবান হবেন। আর যার নেই তাকে তো আসলে বললে লাভ হবে না, না থাকলে আর কী করার। এখানে তো আমি আপনাকে বলতে পারি না যে আপনি কিনে এনে এইভাবে সেভাবে খাওয়ান, বা অনেকে সাইলেজ ইউজ করতে পারেন। অনেকেই এখন সাইলেজ খাওয়াচ্ছেন, সাইলেজেরও অনেক উপকার, সেম কোয়ালিটি, যদি সেই সাইলেজের আবার মান বা গুণগত মান এবং সঠিক সাইলেজ হয়ে থাকে। সাইলেজের নামেও কিন্তু এখন প্রতারিত হচ্ছে অনেকেই, বা প্রতারণার শিকার হচ্ছে। কারণ অনেকে লাভের আশায় একটু ভিজা অবস্থায় ওই যে ভুট্টাগুলোকে সংরক্ষণ করে যেন ওজনগুলো বেশি থাকে। তো এই ব্যাপারগুলো দেখবেন, আপনি প্রকৃত সাইলেজ কালেক্ট করবেন। যদি সেগুলো করতে পারেন তাহলে অবশ্যই আশা করতেছি যে আপনার গাভীগুলো বা গরুগুলো যে খামারি করেন আপনি লাভবান হবেন। তো এই ছিল আজকের ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি প্রেস করে আমাদের সাথে থাকবেন। আর হ্যাঁ, লাইক বাটনটি প্রেস করবেন যেন আপনি নেক্সট টাইম আমাদের নতুন ভিডিও আসলে সে ভিডিওটি দেখতে পারেন। তো আসসালামু আলাইকুম।